আচ্ছা, আমাদের সবার ছাদ বাগানে যদি এমন কালো টমেটো হয় দেখতে কেমন লাগে? চলো ডিটেলসে তোমাদের সব কিছু দেখাই। আমি নার্সারি দিয়ে কদিন আগে 3-4টে কালো টমেটোর গাছ নিয়ে এসেছি। নার্সারির কাকুটা বলল এই টমেটো গাছে প্রচুর টমেটো হয় আর পুরো দেখতে কালো, টেস্ট কিন্তু লাল টমেটোরই মতো সেম। তো এই গাছের একটু যত্ন নিতে হয়। কালো টমেটোর গাছে নিমখোল দেওয়াটা মাস্ট, কারণ এই গাছে প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়। যখনই তোমরা মাটি রেডি করবে নিমখোলটা কিন্তু অ্যাড করবেই।